স্যামসাং প্লাজা উত্তরা সেক্টর 4 আয়োজনে স্যামসাং স্মার্ট প্লাজা কুকিং শোতে আপনাদের সবাইকে স্বাগতম। আর এ সময়ে উপস্থিত আছেন আমাদের মাঝে জনপ্রিয় রন্ধনশিল্পী তানিয়া শারমিন। আর উত্তরা সেক্টর 4 স্যামসাং স্মার্ট প্লাজা থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান। এই স্যামসাং স্মার্ট প্লাজা কুকিং শোতে আমার সাথে আছেন আপনারা। আসসালামু আলাইকুম, আমি তানিয়া শারমিন, কুলিনারি ইনস্ট্রাক্টর অ্যান্ড রিসার্চার, কাজ করছি ফুড নিয়ে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আমি কুকিং অকুপেশনের অ্যাসেসর। এছাড়া অল ইন্ডিয়া হেলদি কিচেন কম্পিটিশন 2017 আমি ফার্স্ট রানার আপ। আমাদের ঘরে সবারই তো গ্যাস আছে, তো গ্যাস থাকতে ওয়াই মাইক্রো ওভেন? আসলে মাইক্রো ওভেনের অনেকগুলো বেনিফিট আছে। যেমন নাম্বার 1, এটা খুব কম সময়ে রান্না হয়ে যায়। দ্বিতীয়ত, এটা রান্না করতে গেলে আপনাকে পাশে দাঁড়িয়ে থাকতে হবে না, আপনি টাইম সেট করে দিয়ে আপনি আপনার কাজে চলে যাবেন, দেন সে আপনাকে ডাকতে থাকবে যে আমি হয়ে গেছি। এতে হয় কি, সময়টা কম লাগছে, যে সময়টা বেড়ে যাচ্ছে সেই সময়টা আপনার ফ্যামিলিকে দিতে পারছেন, নিজের পার্সোনাল কোনো কাজ করতে পারছেন। তারপরে এটাতে যেহেতু সেই টাইমের মধ্যে আপনাকে ডাকছে, লেগে যাওয়ার ভয় নাই, পুড়ে যাওয়ার কোনো চান্স নাই। তৃতীয়ত, এটা খুবই হেলদি একটা ওয়ে, কারণ এতে তেল কম লাগছে, মশলা কম লাগছে। যেহেতু তেল মশলা কম লাগছে সেহেতু আমাদের জন্য হেলদি। আমার কাছে এটা মনে হয় একটা ম্যাজিক বক্স, কারণ একটা বক্সে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। যেমন স্লিম ফ্রাই অপশন, এটা শুধু এখানেই সম্ভব। এছাড়া আছে হট ব্লাস্ট, তারপরে সানরাইজ মশলা, এগুলো অন্য কোনো ওভেনে নাই, আমার জানার মতো শুধুমাত্র স্যামসাং মাইক্রো ওভেনে আছে। তো আমি কাজ করতে করতে আপনাদের সবই ডিটেলস বলে যাবো। আপনাদের কোনো কোয়ারি থাকলেও আমাকে প্লিজ বলবেন। তো প্রথমে আমি একটা কেক করব, যে কেকটা কত কম সময় তৈরি হয়ে যায় সেটা আপনাদের দেখাবো। একটা চকলেট কেক করব। হ্যাঁ, আপনারা চাইলে এই রেশুতে 4টা ডিম দিয়েও করতে পারেন, 6টা ডিম দিয়েও করতে পারেন। সবার ঘরে তো মাইক্রো ওভেন আছে, তাই না? করেন, কিছু করা হয় মাইক্রো ওভেন দিয়ে? কেক বানানো হয়নি? আজকে বানাই দেখাবো। সব ধরনের কেকই করা যায়। তো যদি আপনি মাইক্রো পাওয়ারে করেন তাহলে খুব কম সময় লাগবে, কিন্তু কালার আসবে না। এবং যাদের কনভেকশন মডেলটা আছে, কনভেকশন মুডে আপনার অ্যাজ ইট ইজ কনফেকশনার সব আইটেম ভালো আসবে। কেক, বিস্কিট, বার্গার, প্যাটিস, হটডগ, পিৎজা, এভরিথিং যা যা আমরা কনফেকশনারি আইটেমে খেয়ে থাকি, বেকারিতে যা যা হয় সব কিছুই কনভেকশন ওভেনে করা যাবে। করবো, পড়বে না, তার মানে ফোমটা একদম পারফেক্ট ফোম হয়েছে। এখন আমরা চিনি দিব। এখানে আমি প্রায় হাফ কাপের মতো চিনি রেখেছি। হ্যাঁ, 2টা ডিমের জন্য। সব ধরনের কেকেই ভ্যানিলা এসেন্সটা যায়। কেকগুলা হলো যে কনফেকশনারি আইটেম, এরকম সব কিছু একদম মাপটা অ্যাকুরেট লাগবে। এখন এখানে ময়দা ইয়ে করা আছে, এখানে ময়দা আর কোকো পাউডার আর বেকিং পাউডার। হ্যাঁ, আমি করে রেখেছি। ময়দা, হ্যাঁ এই তো আপনি ধরে ফেলেছেন, 2টা ডিমের জন্য সব হাফ কাপ ময়দা, হাফ কাপ চিনি এবং হাফ কাপ আমরা তেল দিব, অলিটিরিয়া সানফ্লাওয়ার অয়েল। ওইটা আপনি চাইলে বাটার দিতে পারেন অথবা তেল দিতে পারেন। যখন 2টা ডিম দিয়ে করবো সব হাফ কাপ, আর যদি আমি 1টা ডিম দিয়ে করতাম, 4টা ডিম দিয়ে করতাম, তখন 1 কাপ হয়ে যেত। এটা আমি জাস্ট ভাজে মিশিয়ে নিচ্ছি। এখন আর বিট করবো না, বিট করলে ফোমটা বসে যাবে। এখন শুধু মিক্স করে নিব, ভাজে মিশিয়ে নিব। এটাকে ফোল্ড করা বলা হয়, ভাজে মিশানো বলা হয়। ভাজে জাস্ট মিশিয়ে নিচ্ছি। দুধ আছে, হ্যাঁ, তরল দুধ। এখন দিয়ে দিব অলিটিরিয়ার সানফ্লাওয়ার অয়েল। এটা খুবই হেলদি একটা অয়েল, এটাতে ভিটামিন A, D, E, K আছে এবং এটা ভালো কোলেস্টেরলের মাত্রাকে বাড়িয়ে দেয় এবং খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে দেয়। এই তেলটা আসলেই হেলদি আমাদের জন্য। এটা হলো অলিটিরিয়ার সানফ্লাওয়ার অয়েল। এবার আমরা এটাকে বেক করার জন্য এরকম সিলিকন মোল্ড নিয়েছি। আপনি চাইলে যে কোনো মোল্ডেই করতে পারেন। হ্যাঁ, যে কোনো মোল্ডেই করতে পারেন, মানে ওভেন প্রুফ হতে হবে। হাতে কাজ করতে গেলে রান্নাঘরে ঢোকার আগে আমরা অবশ্যই হাতটা ক্লিন করে নিই। এখন এটা দিয়ে দিব আমরা। প্রিহিট লাগবে না। মাইক্রো ওভেনে যখন মাইক্রো পাওয়ারে যখন করছি তখন প্রিহিট লাগবে না। যখন আমরা কনভেকশন করবো তখন প্রিহিট দিয়ে দিব। এখন এখানে লেখা আছে দেখেন মাইক্রো, এটা হাই পাওয়ার আসলো। হ্যাঁ, এটা হলো 900 ওয়াটের।
900 দিলে এটা হাই পাওয়ার আসছে। আমরা হাই পাওয়ারটাকে কি করব, লক করে দিব, এটাকে লক করে দিব। বাস এখন এই নবটাই ঘুরিয়ে এখন আমরা যে টাইমটা দিয়ে দিব, আমরা 4 মিনিট আগে দেই, যদি না হয় 5 মিনিট এটা হতে থাকুক। এই যে বললাম যে স্লিম ফ্রাই অপশনটা এখানে আছে, এটা অন্য কোনো মাইক্রোওভেনে নাই। স্লিম ফ্রাই যারা আমরা হেলথ কনসাস, দেখা যায় যে ডিপ ফ্রাই খাওয়া আমাদের জন্য ভালো না, ব্যাড ফর হেলথ। তো আমাদের জন্য সেই সুবিধাটা নিয়ে এসেছে স্যামসাং স্লিম ফ্রাই ফিচার্সটা। এটাতে আপনি খুব কম তেলে, সামান্য তেলেই আপনি ভাজা হয়ে যাবে, একদমই ক্রিস্পি দেখতে, টেস্ট। এটা আসলে আমাদের জন্য এটা আসলে একটা অবিস্মরণীয় ব্যাপার এবং অবিশ্বাস্য ব্যাপার। এটা সম্ভব হয়েছে স্যামসাং স্মার্ট মাইক্রোওভেনের কল্যাণে। মাসালা সানরাই, মাসালা সানরাই এটা জিনিসটা কি, আমরা যেমন এখন যারা শহরে আছি, আমরা আমাদের স্পেস কম পাই, ছাদে শুকাতে পারি না জিনিসপত্র, যেটা আগে সম্ভব ছিল। গ্রামে দেখা যেত যে মশলা কিনে দেখা যেত ছাদে কিংবা উঠোনে শুকিয়ে তারা গুঁড়ো করে নিত, সেটা একদম পিওর মশলাটা পেত। কিন্তু তারপরে সেটা আনহাইজেনিক থাকতো, যেহেতু বাতাসের সংস্পর্শে আসতো, ধুলাবালি ময়লা লাগতো। কিন্তু এটাতে আপনি এই পরিসরে অনেক হেলদি ওয়েতে আপনি ড্রাইড করে নিতে পারবেন। মশলাগুলো শুকিয়ে নিয়ে আপনি গ্রাইন্ডারে গুঁড়ো করে পিওর মশলা পেলেন, এটা একেবারেই হেলদি ওয়েতে। সূর্য উঠলো কিনা, সূর্যের কোনো পারমিশন লাগবে না, তার সাথে কোনো অ্যাপয়েন্টমেন্টের কোনো ব্যাপার নেই। আপনি খুব সহজেই এই ওভেনেই করতে পারবেন সানড্রাই, যে কোনো খাবারকে রোদে শুকিয়ে নেওয়ার মতোই এফেক্টটা চলে আসবে। কম্বি আছে, কম্বি হলো কি, মাইক্রো পাওয়ারে কি করে, খাবারটাকে সিদ্ধ করে, রাইট, খাবারটাকে সিদ্ধ করে নিচ্ছে, কুক করে নিচ্ছে। আর গ্রিল অপশনে কি করে, এখানে গ্রিলও আছে, গ্রিলে আপনি যে কোনো বারবিকিউ করতে পারবেন, চিকেন তান্দুরি। তো বারবিকিউ করে কি, খাবারটাকে কালার আনে, ঝলসে দেয়। আর মাইক্রো পাওয়ারে খাবারটাকে কুক করে সিদ্ধ করে। আর কম্বি হলো দুটোকে একসাথে করবে, খাবার সিদ্ধও হবে, কালারও আসবে। লাইক আপনি স্টেক করতে চাচ্ছেন, কাটলেট করতে চাচ্ছেন, তারপরে আপনি বিভিন্ন ধরনের চপ করতে চাচ্ছেন, তখন আপনি চলে যাবেন কম্বিতে। কম্বিতে আবার কম্বি 1 আছে, কম্বি 2 আছে। ফ্লেভার পাচ্ছেন, কেকের একটা ফ্লেভার চলে এসেছে, যখন এটা হতে থাকবে তখন একটা ফ্লেভার চলে আসবে। হয়ে গেছে, কেকটা প্রায় হয়ে গেছে। এটা আর কিছুক্ষণ থাকলে এটা হয়ে যাবে, আমরা এটা বাইরেই রাখছি। আচ্ছা, এখন পানিটা একটু গরম করি। আচ্ছা, এখন আমরা একটা পোলাও করে দিই, হ্যাঁ, আপনাদের জন্য ইজি হবে পোলাও করা। এই পদ্ধতিতে আপনি খিচুড়িও করতে পারবেন, বিরিয়ানিও করতে পারবেন। তো পোলাওয়ের জন্য এখানে আমি চাল নিয়েছি প্রায় 1 কাপের মতো, হ্যাঁ, 1 কাপ চাল নিয়েছি। হ্যাঁ, এটা আপনার যে কোনো পোলাও চাল, চিনি গুঁড়া, কালি জিরা, আপনার হাতে কাছে যেটা থাকে সেটা দিয়ে করবেন। কিন্তু চালটা একটু ভিজিয়ে নেবেন, যে চালই করেন। চালটা তো আমরা নর্মালি যেরকম পোলাও করি ওইরকমই চালটা ভিজিয়ে নিব। পানিটা একটু গরম পানি দিলে ভালো, পানিটা গরম বসিয়েছি। কিছু আস্ত গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ, একটু আদা রসুন বাটা, খুব বেশি দিব না, আর একটু ঘি। চুলাতে যেমন আমরা অনেক সময় ভাজাভাজি করি, এত ভাজাভাজির দরকার নেই, আমি ডাইরেক্ট করে ফেলবো, একবারেই সব দিয়ে বসিয়ে দিব। 2 চামচ ঘি, লবণটা স্বাদ মতো, পানিটা একটু গরম করে নিলাম। আমরা চুলাতে কি করি, ডবল পানি দিই, তাই তো? 1 কাপ চালের জন্য 2 কাপ পানি দিই। হ্যাঁ, এখনো আমি ডবল পানি দিয়েছি। কেউ পাওয়ার সেট করে দিবেন? দেখি কেমন বুঝলেন পাওয়ারটা, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে মাইক্রো লেখা আছে, হ্যাঁ, এটাকে লক করে দিবেন, এই যে, হ্যাঁ। আর এটা প্রথমে আমরা 8 মিনিট দিই, স্টার্ট দিই, হতে থাক। এই যে দিয়ে আমরা অন্য কাজ করতে পারবো, বাকি কাজগুলো সেরে ফেলতে পারবো। হ্যাঁ, বসে থাকা লাগলো না। হ্যাঁ, আবার যেই প্যানে করলাম ওই প্যানে আমরা সার্ভ করে ফেলতে পারি। তারপরে আমার ড্রেস ময়লা হচ্ছে না, রান্নাঘরে চুলার কাছে গেলে আমরা ঘেমে টেমে এক শেষ হয়ে যাই, কাপড় ময়লা হয়, সেটা হচ্ছে না। সুবিধা অনেকগুলি বেনিফিট আছে। হ্যাঁ, দেওয়া যাবে, মাঝে মাঝে একটু নাড়তে হবে আর কি।
না না, এরকম কোনো ব্যাপার না। আপনি এত ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটা আপনি চুলার মতোই কম্পেয়ার করবেন। চুলাতে কি করি, বাড়াই কমাই, এটাও তাই, হাই পাওয়ার, মিডিয়াম হাই, মিডিয়াম লো, কিছু সময় আমরা দমে দেই। চুলাতে তো টাইমটা বোঝা যায় না, হ্যাঁ, হয়তো ঘড়ি দেখতে হয় কিংবা একটা আনুমানিক আমরা একটা আইডিয়া করি, বাট এটাই আপনাকে তো সে ওয়ার্নিং দিবে টাইমটা। আপনি পাওয়ারটা মাথায় রাখবেন, কত পাওয়ারে দিচ্ছেন, আর টাইমিংটা মাথায় রাখবেন। এটা যেমন টাইম শেষ, এটা হ্যাঁ লেখা আছে, হ্যাঁ। হ্যাঁ, এবার আমরা সবজিটা দিয়ে দিব। এখানে গাজর আছে, মটরশুঁটি, আলুটা সিদ্ধ করে রেখেছি। বরবটি একদম র, তারপরে গাজরটাও র। না, এখন তো আমি ঢাকি না, এখন ওপেনই ছিল। এটা যদি এখন আমি ঢেকে দিতাম তাহলে উতলে পড়ে যেত। এখন পানিটা কমে গেছে, এখন ঢেকে দিব, এখন এটাকে কভার করে দিব। এখন পাওয়ারটা একটু কমায় দিব, 600-তে দিব, হ্যাঁ। দিয়ে এখন জালটা কমায় দিয়ে আস্তে আস্তে হচ্ছে। একটু মরিচের গুঁড়া, আমাদের রেসিপি আপনারা চাইলে লিখে নিতে পারেন। যদি কালার চান একটু মরিচের গুঁড়া দিতে পারেন। একটু দই দিচ্ছি। আমার কাছে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে রোস্ট জিনিসটা, আর যদি দুটো মিলিয়ে দেন সেটাও ভালো লাগে। টক আর মিষ্টি দুটো মিলিয়ে যদি দেন সেটাও ভালো লাগে। সামান্য গরম মশলা গুঁড়া, এটা আপনারা যখন বাসায় করবেন ম্যারিনেট করে রাখবেন, হ্যাঁ। কমপক্ষে আধা ঘন্টা ম্যারিনেট করবেন বাসায় যখন করবেন। মাঝে একবার একটু খুলে দেখি। এখন কিছু মটরশুঁটি দিয়ে দিব। যেই সবজিগুলো সিদ্ধতে কম সময় লাগে সেগুলা পরে দিব। মটরশুঁটি সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে গেছে। ঠান্ডা হলে আর ঝরঝরে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে যে কোনো চাল দিয়ে করতে পারেন। এটা একটা ব্যাপার। একটু বেরেস্তা দিয়ে দিলাম, হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। এটা চাইলে গ্রিলে দিতে পারেন, তো এটা তো আমি করছি, রোস্ট করলে গ্রিলে দিব না, এমনি তো একটা কালার চলে আসলো। হ্যাঁ, আর একটু কমিয়ে নিতে পারেন। তারপরে আপনি এটাকে ঘন দুধ দিতে পারেন।
আচ্ছা, আমি আজকে স্যামসাংয়ের একটা কুকিং শোতে এসেছিলাম। তো আমার বেশ ভালো লেগেছে। আসলে এত শর্ট টাইমের মধ্যে আমাদের যে মানে রান্না শিখালো, উনি খুব সুন্দর করে করলো। আমি আসলে কখনো মাইক্রোওভেনে রান্না করিনি, জাস্ট গরম করেছি, রান্না করি। তো আজকে ওনার থেকে শিখলাম, বেশ ভালো লাগলো।